নিচে একজন কাল দাও পুরো সিঙ্গেল রাখছি দিলে ওরা এই বাচ্চা দিলে না বাচ্চা দুপুরে দিলে বাচ্চা আলাদা রাখতে বড় হইছে ও জেন না ঠিক আছে বক্সে ছিল টাইপ লুটে লাভ বাট না না বাজিগার বাজিগার সাইজটা তো অনেক বড় একটু বড় বড় সাইজ দিলে ভালো লাগে টিয়ার মতো দেখায় 900 টাকা দিয়েছে একটা ফুলটা তো ভালো ওই দেখ ভাই ঘর থাকলে পশু পাখি পেলে মজা আছে এটা কি পাখি এটা কি বাচ্চা বাচ্চা দিব করবে মুন্ডায় কয় এই কি লাগি দোস হাসকো আচ্ছা হাসিলি আবার বাড়ি ঘর বড় উল্টা পাল্টা হয়ে যায়